ইভিনিং অল দ্য পিপল। আজ 8 ডিসেম্বর সন্ধেবেলা। তো আজকে আমরা বেশ কিছুদিন ধরেই আমাদের মাইন্ডে চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকে আমরা ঠিক করেছি যে রাতের ডিনারে চিকেন খাবো। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, এবং তবে আর এর মধ্যেও একটা টুইস্ট আছে। চিকেনটা আমি রান্না করছি না, চিকেনটা কৃষ্ণেন্দু রান্না করছে। আর তাই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখবেন অবশ্যই, এবং সকলে ভালো থাকবেন।
তো এই যে তৈরি হয়ে গেছে আমাদের গ্রেভি চিকেন। তো আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ধরনের চিকেন সাধারণত রুটি, পরোটা, নান এসবের সাথেই ভালো লাগে। তাই আপনারা সবাই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।